মামুন ভাই এটা আবার কি ফ্রিজ? র্যাঙ্কস ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, 200 লিটার। আচ্ছা ভিতরে একটু দেখি। উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু अवेलेबल আছে, কোনো কিছু মিসিং নেই। হ্যাঁ। দাম কেমন? এর দাম চাচ্ছি হলো 10,000 টাকা। ভিডিও দেখে আসলে 9,000 টাকা অফার দেন। 8,500 টাকা বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি। মানে 8,500 টাকায় আবার 64 জেলায় কোরিয়ার সার্ভিস ফ্রি। আর ঢাকা সিটির মধ্যে নিলে 1000 এর উপরে যেটা ভাড়া লাগবে কাস্টমার দিবে। পাশে আরেকটা দেখি হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস ব্র্যান্ডের একটা ফ্রিজ, ইনভার্টার ডুয়াল কুলিং। ভিতরে দেখি 417 লিটার ফ্রিজ। এটা হলো ডিপ, নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন ইনভার্টার। হ্যাঁ ইনভার্টার, পকেট টাকা সবকিছু ওকে, সবকিছু अवेलेबल আছে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে? এর দাম চাচ্ছি 40,000 টাকা। ভিডিও দেখে আসলে 35,000 টাকা। আর কোনো সুযোগ আছে? 34,000 টাকা করে দিলাম, বাংলাদেশে যেখানে নেবে কোরিয়ার সার্ভিস ফ্রি।